খুব সুন্দর। 3 মিনিট করলাম, 2 মিনিটের উপরে করলাম। খেয়াল করে নি এটা, এডিট করে বাদ দিও নি। খুব সুন্দর হয়েছে। দেখি মিঠু লিচু খোসা ছাড়াই দেবো মিঠু, না না না, এক পাশে ছাড়াই দিই। মিঠু দেখি তো আকারও তো কতটুকু খাইছে, দেখি আকারও দেখি। না বলছে মিঠু। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। ওয়াও, ভেরি গুড। থ্যাংক ইউ বাবা, থ্যাংক ইউ। এদিকে ধরো। এত স্লো খাইলে কে বসে থাকবে তোমার জন্য খাবার নিয়ে, বলো মিঠু? রস পড়ে গেল মিঠু, রস পড়ে গেল। ঘাড় লাগে যাচ্ছে বেশি, উপরে ধরতেছো তুমি, নিচে ধরতে হবে মিঠু খাওয়ার জন্য। খুব সুন্দর। নিয়ে নিতে নিজের কাছে, পা দিয়ে ধরে খাও না পা দিয়ে